জয় হে ভারত ভাগ্য বিধাতা, पंजाब सिंधु गुजरात मराठा द्राविड़ उत्कल बंग, विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंग, तब शुभ नामे जागे तब शुभ आशीष मागे, गाहे तब जय गाथा, जनगण मंगल दायक जय हे भारत भाग्य विधाता, जय हे जय हे जय हे जय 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 हे। আচ্ছা একবার আবার খাওয়ার কার ফোন বাজে। হ্যাঁ, আজকের দিনে বাঙালির প্রাণে সুরে সাহিত্যে চেতনায় আলো জ্বালাবার জন্য এসেছিলেন মহাকবি। কবিগুরু লেখা কবিতা, গান, আবৃত্তি, নৃত্য ও আলোচনার মাধ্যমে আজ তাকে আমরা শ্রদ্ধা জানাই। তার জন্মদিনে তার ফুলে তার কর্ম সাজানো রবীন্দ্র জয়ন্তীর সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় আপনাদের উজ্জ্বল উপস্থিতি ছাড়া সম্পূর্ণ সম্ভব হতো না। আজ এই শুভক্ষণে অনুষ্ঠানের শুভ সূচনা করব উদ্বোধনী সঙ্গীত দিয়ে। সময়বদ্ধভাবে এই সঙ্গীত পরিবেশিত হবে। আপনারা সকলে করতালি দিয়ে শিল্পীদের স্বাগত জানাবার জন্য অনুরোধ করছি। সোফায় বরঞ্চ ওইখানে ও না সেটা একই রকম একটু উঁচু দেখা দিই। দেখা দিবার বার জন্মের প্রথম শুভ দেখা দিবার বার জন্মের প্রথম শুভ তোমারো প্রকাশ কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতো, তোমারো প্রকাশ
বলে যাচ্ছে, দাঁড়া দাঁড়া শুনে মিষ্টি যা। টান যা যা না দাঁড়া দাঁড়া শুনে যা শুনে যা শুনে যা। ঠিক আছে, যা। আমারও পড়ানো চলছে। আমার আর্টিফিশিয়াল স্কিল চুপ ছবি তোল ওই ছবি তোল। আমার ফোনটা উপরে তাই চার্জ হ্যাঁ, নেই। চার্জে বসানো আছে। তোল তোল ছবি তোল। কি আওয়াজ না? একটা মাইকে করে দেখি অন্য জায়গায়। আমারও পরানো তুমি তাই গো আমারও পরানো
হ্যাঁ, Hello? হ্যাঁ, শুনে যাচ্ছে। আচ্ছা অনুভব তো আসেনি এখন। হ্যাঁ, হ্যাঁ। সময় পাঠ করে শোনাবেন আমাদের। আমি দেখেই আমার পুস্তক হয় না ঠিক আছে নমস্কার কবিতাটি কবি তার জীবনের শেষ ভাগে লেখা ছড়ার ছবি কাব্যবন্ধু রবীন্দ্রনাথের একটি বিখ্যাত সৃষ্টি অজয় নদী। এককালে এই অজয় নদী ছিল যখন জেগে স্রোতের প্রবল বেগে পাহাড় থেকে আনন্দ সদায় ঢালি আপন জলে গর্ব করে চিকন চিকন বালি অচল বোঝা বাড়িয়ে দিয়ে যখন ক্রমে ক্রমে জোর গেল তার কমে নদী আসন বালি নদীর আসন বালি নিল হরণ করে নদী গেল পিছনে পানি সরে অনুচরের মতো রইল তখন আপন বালি নিত্য অনুগত কেবল যখন বর্ষা নামে ঘোড়া জলের পাখি বালির প্রতাপ ঢাকে যুগের আক্ষেপে তার ক্ষোভের মতন আসে বাঁধনহারা ঈর্ষা ছোটে সবার সর্বনেশে আকাশেতে কোনো কোনো মেঘে লোটে রাগ বুকের মধ্যে ঘুরে ওঠে হাজারো ঘূর্ণিপাক তারপরে আশ্বিনে তিনি শুভ্রতার উৎসবে সুর আপনার পায়না খুঁজে শুভ্র আলোর স্তরে দূরের তীরে কাশের দোলা শিউলি ফুটে ঘুরে শুষ্ক বুকে হঠাৎ শরৎ নামে বালিতে রোদ্দুরে চাঁদের কিরণ পরে যেথায় একটু আছে জল যেন বন্ধা কোনো বিধবার লুটানো অঞ্চল নিজস্ব দিনে লজ্জা সদাই বহন করতে হয় আপনাকে হায় হারিয়ে ফেলা অকৃত্রির অজয়। নমস্কার। নাচটা পরে একটা নাচবে তোমরা? যখন এবার না একক সঙ্গীতে মানে সঙ্গীত পরিবেশন করবে দিদি সঞ্চিতা দি। হ্যাঁ, এটা না তাহলে কি গাছ আচ্ছা এটা ঠিক আছে আমি তো ওলি ওলি একটু নিচ থেকে জলের বোতলগুলো নিয়ে এসো না।
শেষ যে না পায়। সায়ন্তনে ক্লান্ত হলে মন্দ হওয়ার পরে অঙ্গবিহীন আলিঙ্গনে সকল অঙ্গ ভরে। সায়ন্তনে ক্লান্ত ফুলে বন্ধ হওয়ার পরে অঙ্গবিহীন আলিঙ্গনে সকল অঙ্গ ভরে। এই গোধূলির ধূসরিমায় শ্যামল ধরার সীমায় সীমায়, এই গোধূলির ধূসরিমায় শ্যামল ধরার সীমায় সীমায়, শুনি মনে অনান্তরে অনান্তরে অসীম কালে রে বুঝলো তোমার শেষ যে না পায়। ও বুঝলো তোমার শেষ যে না পায়। প্রমোদ পলকে ভুবন জুড়ে রইল রে আনন্দ আবেশ আনন্দ আবেশ। মধুর তোমার শেষ যে না পায়। সুন্দর পরিবেশন। পরবর্তী অনুষ্ঠানে চলে যায়। এখন আমরা সমবেত সঙ্গীত আবার গাইব সবাই মিলে। দাঁড়া একটু দাঁড়া। সুখে আমায় রাখবে কেন? রাখো তোমার কোলে, যাক না কোনো বিরতি বলে। সুখে আমায় রাখবে কেন? রাখো তোমার কোলে, যাক না গো যাক না গো জানলা পায়ের তলার নয়। যাও যাক না পায়ের তলার মাটি, তুমি তখন ধরবে আঁটি। যাক না পায়ের তলার মাটি, তুমি তখন ধরবে আঁটি।
হার মেনেছি মিটেছে ভয় তোমার জয় তো আমার জয় ধরা দেব তোমায় আমি ধরব তাই কোলে কোলে সুখে আমায় রাখবে কেন রাখো তোমার কোলে গান না করুন জলে সুখে আমায় রাখবে কেন অসাধারণ উপস্থাপনা, খুব সুন্দর হয়েছে দাদা। আচ্ছা, আমরা আবার চলে যাই সমবেত সঙ্গীতে। মানে সমবেত সঙ্গীতের সঙ্গে যদি কেউ নাচতে চাও নাচতে পারো। হ্যাঁ, আগুনের পরে সঙ্গীতটা ছেড়ে দিল হ্যাঁ। অন্য নয়তো সেই কর্মহার লাইন বলার কি করবে? আমরা নেক্সট আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, পরশমণি ছোঁয়াও প্রাণে, আমারে দেহখানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো, আমারে দেহখানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো, নিশিদিন আলোর শিখা জ্বলুক কানে, নিশিদিন আলোর শিখা জ্বলুক কানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, গায়ে গায়ে পরশ তব, সারা রাত ওঠাক তারা নব নব, আঁধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ওঠাক তারা নব নব, নয়নের দৃষ্টি হতে বুঝবে কালো, যেখানে পড়বে সেখানে দেখবে আলো,
পরশমণি ছোঁয়াও প্রাণে। তালে ছন্দে ঝংকার করতে মঞ্চে রেখে নিচ্ছি নৃত্যশিল্পী পরিধি। মঞ্চে ফোন নিয়ে ওঠা যাবে না। কোন দিক দিয়ে কেউ পাবে না এমনি শুনিয়েছো? যখন সবাই ভালো গানটা শুনেছি। না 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 হৃদয়
সখা মম হৃদয়ে হে সখা মম হৃদয়ে খুব সুন্দর আমি এখন একটা কবিতার সঙ্গে সুরে কবিতায় পরিবেশন করছি। কবিতাটি হচ্ছে দীপক। আমি ভিক্ষা করে ফিরতেছিলেন গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সহ লাগতেছিল চোখে মন। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলেন এ কোন মহারাজ। মহারাজ একি সাজে এবে হৃদয় পুরোজ। চরণতলে কোটি শোষে সূর্য মরে লাজে। মহারাজ একি সাজে। আজ সুখলে রাখবো ভালো, ভেবেছিলেন তবে আজ আমাকে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হবে কাহার দেখা পেলেন পথে। চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে। মুঠা মুঠা কুড়িয়ে নেব ভারে ভারে। ভাঙনের পথে আমার ভাঙল যাতা ধন্য হলো চরণ কাছে তুমি ভাঙনের পথে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে। আমার দোকানেছে নামলে তুমি এসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগে তুমি অকস্মাৎ আমার কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। তুমি এই কি কথা রাজা বিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রহিল মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা। ঝুলি করে দিলেন তুলে একটি ছোট করা। এ ভিখারি সাজায় কি রঙ্গ করিলে। এরে ভিখারি সাজায় কি রঙ্গ করিলে। হাসিতে আকাশ ভরিলে এরে ভিখারি সাজায় কি রঙ্গ করিলে। পথে পথে হেরে দাঁড়ে দাঁড়ে যায়। ঝুলি ভরে রাখে যাহা কিছু পায়। পথে পথে হেরে দাঁড়ে দাঁড়ে যায়। ঝুলি ভরে রাখে যাহা কিছু পায়। কতবার তুমি পথে এসে হায় ভিক্ষার ধন ধরিলে। এরে ভিখারি
সোনার কণা দেখি দিলেন যা রাজভিকারীদের স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল কার হে আমার ডুবাও চোখের জলে। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। নমস্কার। বড় কালকা ফুল কাটতে আমার ক্লিপ নিচে একতলায়। হ্যাঁ বাটি দিয়ে বাটি সবাইকে মিষ্টিটা দেবে তো। হাতে যদি করতে চাই এটাকে আমি ছেড়ে হাফ করে দিতে পারি। আচ্ছা ক্লিপ দিয়ে এরকম করে অধিকার লাগবে না। বাটি দিয়ে দাও, মিষ্টিটা তার মধ্যে দেবে। এই যে দাঁড়ি লেট করে ওর সাথে নট গোইং একটু ব্রেক রসগোল্লাটা নিয়ে আসবে। ও দেয় না, ওটা মিষ্টির জন্য আমাকেও দিতে দেয়। তুই রসগোল্লাটা নিয়ে আয় এবার। রসগোল্লিকে বললাম অলি তুমি ওটা আমাদের দে, আমরা দিয়ে দিই। হ্যাঁ হয়ে গেছে তো দেওয়ার। ও রসগোল্লাটা প্লেটে ওরা তো খাবে নাকি? হ্যাঁ ওরা নিয়ে নেব। হ্যাঁ রসগোল্লাটা একটা প্লেটে নিয়ে আয় আর ওটা দে। হ্যাঁ দিয়ে দে। হ্যাঁ তো হ্যাঁ তুমি নাওনি কেন? দুজন শিল্পী অ্যাড হয়েছে। এটা তুমি হ্যাঁ? ছিল। এটা তো সেম। পরে আরেকটা খাবার আছে। এই ঋতু টিউশন করে দাও। কিন্তু দুটো ডিফারেন্ট। অনুভব ভিতরে ঢুকে এসো এখানে একটা- কারণ ওখানে আমাদের ইউটিউবার বসে আছে, উনি এখন গেছেন জল ভরতে। চা আছে, আমি চা আনছি এবার। হ্যাঁ প্লিজ। ছোট সিঙ্গারার দোকানে বলছো, জিজ্ঞেস করছে কোথাকার সিঙ্গারা বিকি। আমি বলছি ছোট সিঙ্গারার দোকানে। ও বিদেশ মানে সাঁতার কাটে, বাবা সিঙ্গারা ছেলে সিঙ্গারা আছে, ছেলে সিঙ্গারার নাম হচ্ছে ছোট সিঙ্গারা, তাই জন্য ছোট এই রস পড়ছে। এটা দিয়ে না তোমার ওটা টংটা দিয়ে। এই জন্য বলেছিলাম প্লেটটা নিয়ে আসতে। হ্যাঁ প্লেটটা নেই। বলি তোমাকেই তো বললাম, ও তো জানবে কি করে। আরেকটা করে সিঙ্গারা নিয়ে আয়। দেখা যায় আমি নিয়ে আসছি বাবা, বসে গেছি তো এখানে ওঠাতে আমার একটা ভীষণ তুলবো টেনে exercise। না দেখেছো বলছি। ওটা দেখে দিয়ে দেবো তো আমার। মিষ্টি বাটিতে দেবো। ঢুকে যা। দিয়ে দিলাম আমি। আর চেয়ার আছে। মিউজিক্যাল চেয়ার। আমরা এটা দিয়ে নেবো। রসগোল্লার বাটি দিয়ে আমাদের পাবে না আমাদের। না ওর খাবারটা না একবার করে চাইছে না বাটি। রসগোল্লার বাটি দিয়ে আবার আমি চলে যাই দাদা ট্রেন দিয়ে। বাটি কই? আমি খুলে দিচ্ছি। ও এটা গরম রসগোল্লা। বাটি না গরম না। থ্যাংক ইউ। রসগোল্লা ওয়াও। না এই ওলি কি বাটি এই সিঙ্গারা নাও। বাবা সিঙ্গারা রোল আছে কিন্তু। রোল আছে? হ্যাঁ তুমি ওই সিলেবাসটা আগে বলে দাও তো, তাহলে না
পরে খাবে বাহ Yes. বলো নি একটা না এই তুই খা এটা কি এটা রেকর্ড হচ্ছে কেন রোল আছে কিন্তু তুই খাসনি নে নে কেন ভালো বললে তো আমরা করেই থাকি এই তো একটা নাও না রসগোল্লা না সিঙ্গারা কট কট করে দিচ্ছি সবাই একটু ক্যামেরায় হাই বলে দাও টটো থেকে শুরু করে রসগোল্লাটা টটো এটা তো ভিডিও করছে বাবা হ্যাঁ তাই তো দুটো হাই করার কি আছে সবাইকে তো সবাই রেকর্ড হচ্ছে ঠিক আছে কি করলে অসুবিধা আছে এক্ষুনি বানিয়ে দেখি মাছের পিস নাকি ছোট একটা ছোট এই নেই তো হ্যাঁ ধরতে আচ্ছা প্র্যাকটিস করে মান সরি সরি কোনো নিন না বাটি চাই বাটি চাই কারণ ওর কি বাটি চাই কেন ফার্স্ট বাটিটাতে একটু রস আছে বলে আচ্ছা এটা আমার ও আগে অ্যাবসেন্ট হয়ে গেছে মার্ক অ্যাবসেন্ট তুই গাইবি জলটা দাও এডিটিং করে ছোট সিঙ্গারা বড় করে ব্লগার তো ওর স্টোরেজের ব্যবস্থা নিশ্চয়ই আছে তারপরে অফিসে স্টোরেজ অনেক করে তো হোয়াটসঅ্যাপ ফেসবুক ইউজ করে না স্টোরেজ ব্যাপার আই থিঙ্ক সাইকোপ্যাথি যে এই যুগেও একদম উইদাউট সোশ্যাল মিডিয়া অনেক চা ঢালতে হবে সবাই বলি ওটো বিকির হাতে দিয়ে যাওয়া কাকে দেবো ये भी तो भेज सकेंगे क्योंकि ये ना দাঁড়া করে উঁচুতে বস না আরো আছে অন্যটাতে দিদিরটা না চিনি ছাড়া আছে ওইখানে আমরা এই দুটো সাহায্য করতে পারি এগুলো মিষ্টি কম হবে হ্যাঁ যত সাহায্য করবে ততই ভালো মানে সবাই আনারি লোক I think they have it under control. সার্ভ করে দিতে পারি তোমাকে দেবো কি তুমি আবার শ্রমিকটাকে পাঠাও ফোন আসছে কি করবো অফ করে দিতে ফোন আসছে একটা ওই যে হ্যাঁ বাজিয়ে দে গুড গার্ল বসছি আমি যেতে পারো না প্রথম আদি তবু শক্তি আদি পরম জ্যোতি তোমারি হে গগনে গগনে
তোমারি হে গগনে গগনে প্রথম আদি তবু শক্তি তোমারও আদিবাণী বহিছে তব আনন্দ তোমারও আদিবাণী বহিছে তব আনন্দ জাগিছে নব নব রসে হৃদয়ে মনে প্রথম আদি তব শক্তি আদি পরম জ্যোতি তোমারি হে গগনে গগনে প্রথম আদি তব শক্তি তোমার চিরাকাশে ভাতি সূরজ চন্দ্র তারা প্রাণ তরঙ্গ উঠে পবনে তোমার চিরাকাশে ভাতি সূরজ চন্দ্র তারা প্রাণ তরঙ্গ উঠে পবনে তুমি আদি কবি কবি গুরু তুমি হে তুমি আদি কবি কবি গুরু তুমি হে মন্ত্র তোমার মন্ত্রিত সব ভুবনে প্রথম আদি তব শক্তি আদি পরম জ্যোতি তোমারি হে গগনে গগনে প্রথম আদি তব শক্তি। হ্যাঁ? না, না, না। বলবে বলবে ও, ও তো বলবে হ্যাঁ হ্যাঁ সেটা আমার স্লটের সময় কোনো অসুবিধা নেই। এটা ওরিস স্লট তবে এবার কি এবার ওরা সমবেত নাচ না কি আছে বল? বিকেলেও মানে 8 ঘন্টা মনে করেছি নাচটা, তাহলে যা ভুলভাল হবে ক্ষমা নিন্দা করে দিও। কোমরটা ঘুরে বেড়াচ্ছে। ঠিক আছে चारुनी लवास हृदय
মন্দ মন্দ বৃন্দগুঞ্জে আয়ুত কুসুম কুঞ্জে কুঞ্জে মন্দ মন্দ বৃন্দগুঞ্জে আয়ুত কুসুম কুঞ্জে কুঞ্জে কুটল সজনি কুঞ্জে কুঞ্জে বকুল জুথি জাতি রে গহন কুসুম কুঞ্জ মাঝে देखलो सखी श्याम राय नयन प्रेम उथल जाय मधुर बदन अमृत सदन चंद्रमाय बिंदी छे आओ आओ सजनी वृंद हे रब सखी श्री गोविंद आओ आओ सजनी वृंद हे रब सखी श्री गोविंद श्याम को पदार बिंद भानु सिंह बंदी छे गहन कुसुम कुंज माझे मृदुल मधुर बंसी बाजे बिसरी त्रास लोक लाज सजनी आओ आओ लोग गहन कुसुम कुंज माझे খুব সুন্দর হয়েছে দারুণ হয়েছে একটা চেয়ার নামিয়ে নাও না, এখন নামিয়ে নাও না, আবার নাচ হবে যখন তখন আবার উঠিয়ে নিও, কি জ্বালা। আবার ফিরে যাচ্ছি সঙ্গীত সম্বন্ধে আমার আনন্দ নাচবি নাচবি নাকি? কোরাস সবাই করো। আলোয় আলোয় এই আকাশে আমার মুক্তি, আলোয় আলোয় আমার মুক্তি, ধুলায় ধুলায় ঘাসে ঘাসে এই আকাশে আমার মুক্তি, আলোয় আলোয় মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি
সর্বজনের মনের মাঝে দুঃখ বিপদ তুচ্ছ করা কঠিন কাজে বিশ্বধাতার যোগ্যশালা আত্মহোমের বন্দী যারা বিশ্বধাতার যোগ্যশালা আত্মহোমের বন্দী যারা জীবন যেন নিরাহুতি মুক্তি আসে এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়। রূপা আমি কি দিয়ে কানেক্ট করবো ওটা চালাতে হবে আজি ঝড় ঝড় মুখর বাদুর দিনে ঝড় ঝড় মুখর বাদুর দিনে জানি রে কিছুতে কেন যে মন লাগে না ঝড় ঝড় মুখর বাদুর দিনে আজি ঝড় ঝড় মুখর বাদুর দিনে
রাগ লাগবে না, ঠিক আছে। এবার কি ডুয়েটটা? না না, ডুয়েটে তুমি যেও না প্লিজ। কেন? এই তো গাছিস টুক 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 করে। ওরম করে গাইবি। ডুয়েটে অবশ্য শুনতে দুজনে গান করতে হবে, মানে নেই ও গান করবে নাচ করতে পারবে। চলবে চলবে। যখন এসেছিলে, যখন এসেছিলে অন্ধকারে চাঁদ ওঠেনি, সিন্ধু পাড়ে চাঁদ ওঠেনি, যখন এসেছিলে হে অজানা তোমায় তবে জেনেছিলে, অনুভবে জেনেছিলে, গানে তোমার পরশ খানি বেজেছিল, প্রাণের তারে যখন এসেছিলে, তুমি গেলে চলে একলা রাতে, চাঁদ উঠেছে রাতের কোলে, চাঁদ উঠেছে, তুমি গেলে যখন, তখন দেখি পথের কাছে মালা তোমার পড়ে আছে, মালা তোমার বুঝেছিলেম অনুমানে, কণ্ঠহার দিলে কারে যখন এসেছিলে, অন্ধকারে চাঁদ ওঠেনি, সিন্ধু পারে চাঁদ ওঠেনি, যখন এসেছিলে। স্বপ্ন চলে না। কেন? এখানে উপস্থিত সবাইকে আমার শুভেচ্ছা জানিয়ে আমি কবিগুরুর এক গায়ে কবিতাটি বলছি। আমরা দুজন একটি গায়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ, তাদের গাছে গায়ে যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক, তাদের দুটি পালন করা ভেড়া ছুড়ে বেড়ায় মোদের বটন মূলে, যদি ভাঙেন আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নীল তাহারে তুলে, আমাদের এই গ্রামের নামটি কঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা, আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সে তাহার নাম কি রঞ্জনা। দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি, মাঝে শুধু একটি মাঠের ফাঁক, তাদের বনে অনেক মধুমাছি, নদীর বনে বাঁধে মধুর চাক, তাদের ঘাটের পূজার জবা মালা
ভেসে আসে মোদের পাড়ার মোদের বাঁধা ঘাটে। তাদের পাড়া কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার হাটে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নাম কি রঞ্জনা। আমাদের এই গ্রামের গলি পড়ে আমের বলে ভরে আমের বন। তাদের খেতে যখন তিসি ধরে মোদের খেতে তখন ফোটে শন। তাদের ছাদে যখন ওঠে তারা আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে। তাদের বনে ঝড়ে শ্রাবণ ধারা আমার বনে কদম ফুটে ওঠে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নাম কি রঞ্জনা। নমস্কার। এমনি স্টিল ফটো তোলা হচ্ছে না একটু এমনিতেই হাঁটু গড় করে তার তো শুনি না না আমার জন্য কোনো জায়গা করতে হবে না, আমি একটি জায়গায় দাঁড়িয়েই নাচবো। আরেকটা দিয়ে দাও না, বড় বড় আমি একটু নাচ শিখে নিই, নাচ তোমরা জানো করেছি ওই তোরা সবাই এই বড়টা আর না ছোটটা বাজে লাগছে, বড় না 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 ওই ওই না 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 ওটা বেশি ভালো লাগছে। আমি ছোটই ভালো লাগে। মাথায় পড়ে আমি বলছি যে গানটা গা, মা গাইবে, মায়ের সঙ্গে রিপিট সবাই মিলে গাও। সবাই আমরা লম্বা সবাই মালাটা বেশি ভালো লাগছে রে। লম্বা মালাটা খুব ভালো লাগছে। না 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 ওটা নাচতে অসুবিধা হবে। নিয়ে সামনে এবার মালা কোথায় রিপিট প্লিজ রিপিট বেশি না নেই তার মধ্যে হাঁটু গড়বড় পাতা হাঁটু পায়ের পাতা যতবারই করবার চেষ্টা করি ততদিনই পায়ের পাতা গড়বড় করছে। আচ্ছা চুরি বার করেছো? আস্তে আস্তে এখন এরকম করছি প্রেয়ার করলে ভাসাবে দোহারে বাদল কুলে দাও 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 দাও, ভুলিব ভাবনা পিছনে যাব না, পাল তুলে দাও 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 দাও, প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে বাদল কুলে দাও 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 দাও, ভুলিব ভাবনা পিছনে যাব না, পাল তুলে দাও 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 দাও, প্রবল পবনে তরঙ্গ দুলিল, হৃদয় দুলিল দুলিল দুলিল, প্রবল পবনে তরঙ্গ দুলিল, হৃদয় দুলিল দুলিল দুলিল, পাগল হে নবীন ভুলাও দিক বিদিক, পাগল হে নবীন ভুলাও দিক বিদিক, পাল তুলে দাও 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 দাও, প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে বাদল কুলে দাও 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 দাও, ভুলিব ভাবনা পিছনে যাব না, পাল তুলে দাও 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 দাও। মুখটা করো না করো অভিষেক অভিষেক
আমি মাইক লাগতে পারি সেন্টারে বসো, সেন্টারে বসো। না না মধ্যখানেই আমার গানের গলা অত্যন্ত খারাপ, তাই সেটা চেষ্টাও করছি না। নাচ তো মানে লোক হাসানো এটাতে হবে। অবজেকশন আছে আগের কথাটাতে। লোক হাসানো হবে নাচটা। কবিতা আবৃত্তিটা পারি, কিন্তু মুখস্থ করিনি কিছুই, তাই এটা ফাঁকিবাজি উপায় বার করেছি। একটা লেখা আমি লিখেছি, নিজেই লিখেছি, সেটা পড়ে। নমস্কার, আমি অভিষেক সর্বাধিকারী। আমায় কোয়েলি বৌদি অনুরোধ করেছিল গান গাওয়ার জন্য। আমি গান খুব ভালোবাসি। ছোটবেলা থেকে বাবা মা দিদির কাছে রবীন্দ্রসঙ্গীত শুনে বড় হয়েছি, কিন্তু আমি মনে করি যে আমার জনসমক্ষে গান তখনই গাওয়া উচিত যখন জনগণকে বলতে পারা যাচ্ছে না যে মশাই এবার আসুন। আমি গাইলে লোক বাবা বো মা বো বলে পালাবে। যাই হোক, আমার পরিবার বেশ প্রগতিশীল, সেজন্যই আমাকে হারমোনিয়াম ধরিয়ে বসিয়ে দেয়নি। তবে যদি প্রগতিশীল পরিবার নিয়ে কথাই হয়, তাহলে ঠাকুর পরিবারের মতো প্রগতিশীল পরিবার এই কলকাতায় খুব বিরল। বিংশ শতাব্দীর প্রথম দিকেই ঠাকুর পরিবারের বউ শ্রীমতী কাদম্বরী দেবী ঘোড়ায় চড়ে ময়দানে ঘুরতেন, যখন মহিলারা থাকতেন কিন্তু অন্দরমহলেই। সেই যুগের পরিপ্রেক্ষিতে ঠাকুর বাড়ি ছিল উন্নত চিন্তাধারা আর আধুনিকতার কেন্দ্রবিন্দু, কিন্তু তার সাথেই পিরালি ব্রাহ্মণ বদনামটি কিন্তু চিরকালই থেকে গেছে। আপনারা কি পিরালি ব্রাহ্মণ মানে জানেন? সেই সময়ে ব্রাহ্মণদের যখন সমাজচ্যুত করা হতো, তাদের পিরালি ব্রাহ্মণ আখ্যা দেওয়া হতো। কিন্তু এই বদনাম কেন? ছোট্ট করে গল্পটা বলি। পুরুষোত্তম জগন্নাথ, যিনি ঠাকুর পরিবারের পূর্বপুরুষ, একদিন জলযাত্রার মাঝে পড়লেন ঝড়ে। ঝোড়ো সেই রাতে এক কালী মন্দির দেখে নৌকো ভিড়ালেন। আশ্রয় নিলেন সুখদেব রায়চৌধুরীর বাড়ি। সুখদেব বাবু তাকে খাতির যত্ন আপ্যায়ন করলেন। এই ভূস্বামী গল্পে গল্পে শোনালেন তার পিরালি হয়ে যাওয়ার ঘটনা। সুখদেব বাবুর দুই দাদা, জয়দেব ও কামদেব, মোহাম্মদ তাহির পীর আলীর দরবারে উচ্চপদস্থ রাজকর্মচারী ছিলেন। রমজান মাসে একদিন জয়দেব ও কামদেব দেখেন মোহাম্মদ তাহির লেবু হাতে শুধু গন্ধই শুকছেন, কিন্তু খেতে পারছেন না রোজা রাখার জন্য। মজা করে বললেন, মশাই, আমাদের শাস্ত্র মতে গন্ধ শুকলে অর্ধেক ভোজন হয়ে যায়, অর্থাৎ আপনার অর্ধেক ভোজন হয়েও গেছে, আপনার রোজা ভেঙেও গেছে। মোহাম্মদ তাহির রেগে গেলেন, কিন্তু কিছু বললেন না। কিছুদিন বাদে গোমাংস রান্না করলেন এবং জয়দেব ও কামদেবকে সভায় ডাকলেন। সভায় ঢুকেই দুজনেই নাক বন্ধ করলেন গন্ধে, কিন্তু ওই গন্ধে অর্ধেক ভোজন মানে অর্ধেক গোমাংসও তারা খেলেন। তখন জয়দেব ও কামদেব বাধ্য হলেন ইসলাম ধর্ম গ্রহণ করতে, এবং যথাক্রমে তাদের নাম হলো জামাল খাঁ আর কামাল খাঁ। সেই দুই ভাইয়ের ধর্ম পরিবর্তনের রাগে জনতা সুখদেবকে পিরালি ব্রাহ্মণ বদনাম দিয়ে সমাজচ্যুত করে। পুরুষোত্তম ঠাকুর গল্প শুনে বিবেচনা করলেন যে সুখদেবের তো কোনো দোষ নেই তাতে, এবং সমাজের কথা না ভেবেই সুখদেবের কথা রাখতে তার কন্যার সাথে বিবাহ করলেন, এবং নিজেও পিরালি ব্রাহ্মণ হয়ে সমাজচ্যুত হলেন এবং নিজের ভিটে ছেড়ে বারোপাড়া গ্রামে বসবাস শুরু করলেন। এই পুরুষোত্তমেরই বংশধর পঞ্চানন ভাগ্যলক্ষ্মীর টানে এসে পড়লেন গোবিন্দপুর গ্রামে, যা আজকের দিনে ফোর্ট উইলিয়াম। সেই গোবিন্দপুরে সেই সময় থাকতেন কৈবর্ত শ্রেণীর লোকেরা, যাদের পেশা ছিল মাছ ধরা। তারা একজন ব্রাহ্মণকে নিজের মধ্যে পেয়ে ভীষণ খুশি হলেন এবং তাকে ডাকতে শুরু করলেন পঞ্চানন ঠাকুর বলে। এই থেকেই ঠাকুর পদবীটি শুরু হয়। ভাগ্যলক্ষ্মীর হাত ধরে ঠাকুর পরিবার হয়ে উঠল কলকাতার এক সমৃদ্ধশালী পরিবার। রবীন্দ্রনাথ জন্মগ্রহণ করেছিলেন এই সমৃদ্ধ ঠাকুর পরিবারেই, তাই কিছু রুচিহীন মানুষ তাকে বলেছেন বুর্জোয়া কবি। তিনি ব্রাহ্ম ছিলেন, ঠিক সেই কারণেই পুরীর জগন্নাথ শ্রী মন্দিরে তাকে বহুবার ঢুকতে দেওয়া হয়নি, অথচ তার মতো ঈশ্বরকে খুব কম লোকই উপলব্ধি করতে পেরেছে।
তার ঈশ্বর চেতনা থেকে লেখা একটি গান ভারত ভাগ্য বিধাতা। এই গান যা স্বাধীনতার পূর্বে আর আজকের দিনে সমানভাবে মানুষকে উজ্জীবিত করে। ভাবছেন এটা কোন গান আবার? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি জনগণ মনর কথাই বলেছি। এই গানের 5টি অনুচ্ছেদের মধ্যে প্রথমটি আমরা গেয়ে থাকি আমাদের জাতীয় সঙ্গীত হিসেবে। নেতাজি সুভাষচন্দ্র বসু ভারতের আজাদ হিন্দ ফৌজের যখন জাতীয় সঙ্গীত করলেন, উনি বেছে নিলেন সুখ সুখ চैन की बरखा बरसे। এইটা কিন্তু আর কিছুই না, ভারত ভাগ্য বিধাতার হিন্দি অনুবাদ। আজকে দাঁড়িয়ে ভাবতে খুব অবাক লাগে যে রবি ঠাকুরকে এই গান রচনা করার জন্য কত ঠাট্টা, কত তামাশা, কত কটূক্তি সহ্য করতে হয়েছিল। লোকে বলেছিল ভারত ভাগ্য বিধাতা, জনগণ পথ পরিচায়ক, এগুলো নাকি রাজা পঞ্চম জর্জকে বোঝানো হয়েছে এবং রবীন্দ্রনাথ সেটা করেছেন পঞ্চম জর্জকে তোষামোদ করার জন্য। হ্যাঁ, এটা ঠিক যে রাজা পঞ্চম জর্জের ভারত সফরে এই গানটি গাওয়া হয়েছিল, কিন্তু এই গানটির 4র্থ অনুচ্ছেদে বলছে পতন অভ্যুদয় বন্ধুর পন্থা যুগ যুগ ধাবিত যাত্রী, হে চির সারথি তব রথ চক্রে মুখরিত পথ দিন রাত্রি, দারুণ বিপ্লব মাঝে তব শঙ্খ ধ্বনি বাজে, সংকট দুঃখ ত্রাতা। এই যে শব্দগুলি সারথি, শঙ্খ, সংকট দুঃখ ত্রাতা, এই শব্দগুলো শুনে কি আপনার পঞ্চম জর্জের কথা মনে হচ্ছে না ভগবান শ্রীকৃষ্ণের কথা মনে হচ্ছে? আপনারাই বিচার করুন। আপনাদের আর বিব্রত করব না, আর সময়ও নেব না। আমরা ফিরে আসি নাচে, গানে, কবিতায় ও আনন্দে। নমস্কার। চলো ভাই, চলো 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 ভাই, আজি শুভ দিনে পিতার ভবনে অমৃত সদনে চলো যাই। না জানি সেটা কত সুখ মিলিবে, না জানি সেটা কত সুখ মিলিবে, আনন্দের নিকেতনে চলো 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 যাই, চলো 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 যাই। আজি শুভ দিনে পিতার ভবনে অমৃত সদনে চলো যাই। মহৎ সবে ত্রিভুবন মাতি, মহৎ সবে ত্রিভুবন মাতি, কি আনন্দ উথলিল, চলো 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 ভাই, চলো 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 যাই। আজি শুভ দিনে পিতার ভবনে অমৃত সদনে চলো যাই। দেবলোকে উঠিয়াছে জয়গান, দেবলোকে উঠিয়াছে জয়গান, গাহো সবে একতান, বলো সবে জয় জয়, বলো সবে জয় জয়। আজি শুভ দিনে পিতার ভবনে অমৃত সদনে চলো যাই। চলো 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 ভাই, চলো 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 ভাই। আজি শুভ দিনে পিতার ভবনে অমৃত সদনে চলো যাই। চলো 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 ভাই, চলো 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 ভাই, চলো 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 ভাই।
এখন আমরা আবার দাঁড়া 1 মিনিট দাঁড়া। আচ্ছা আবার লাগিয়ে মুখটা ওখানে যাবে না অত দিদি মেজে না, পড়বে না, ওখানে পৌঁছাবেই না দিদি। বাবা ভীষণ এত ভালো টিস্যু খুলে দে। দিয়ে দেওয়ার পরে কাজ এত তাড়াতাড়ি সময় আমার দ্বারা হয় না। এটা আটকে ও বটল আছে না, বসেছিস ঠিক করে বসেছিস না, তুই বসেছিস নাচ জানে গান জানে তুমি কেন বেশ বাঁধা তুই চুপ কর ওকে তোরা নাচ না রিমলি নাচ অন্য যারা বাকি আছে আমাকে বাদ দে না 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 পাশে কাকুলি পাশে বসে আছে কি করবে ওয়াইফাই কানেক্ট করে এই তো
তৃষা ভরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা ভরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা ভরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ঢালো, আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ঢালো। সুরে সুরে বাঁশি পুরে তুমি আরো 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 দাও প্রাণ, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা ভরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা ভরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। আরো বেদনা আরো বেদনা প্রভু দাও মোরে আরো চেতনা, তার ছুটায়ে বাধা লুটায়ে মোরে করো ত্রাণ, মোরে করো ত্রাণ। আরো বেদনা আরো বেদনা প্রভু দাও মোরে আরো চেতনা, তার ছুটায়ে বাধা লুটায়ে মোরে করো ত্রাণ, মোরে করো ত্রাণ। আরো প্রেমে আরো প্রেমে মোর আমি ডুবে যাক নেমে, আরো প্রেমে আরো প্রেমে মোর আমি ডুবে যাক নেমে। সুধাধারে আপনারে তুমি আরো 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 দাও প্রাণ, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা ভরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা ভরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। এটা আমার সবের মজা লাগছে। জনম গেল শান্তি পেলি না রে, কোন মনে এসেছিস কারে, যে পথে চলে গেলি সে পথ এখন ভুলে গেলি, যে পথে চলে গেলি সে পথ এখন ভুলে গেলি। কেমন করে ফিরবি তাহার দাঁড়িয়ে মনে এসেছিস কারে মনে
করবে না তুমি? কেন? কিচ্ছু হবে না তো। শিশুর ক্লাস হতো একটা করে, হবে না। তোমায় প্রণাম, তোমায় প্রণাম, তোমায় প্রণাম শতবার। তোমায় প্রণাম, তোমায় প্রণাম, তোমায় প্রণাম শতবার। ওগো তোমার চক্ষু দিয়ে মেলে সত্য দৃষ্টি, ওগো তোমার চক্ষু দিয়ে আমার সত্য রূপ প্রথম করেছ সৃষ্টি, ওগো তোমার চক্ষু দিয়ে। তোমায় প্রণাম, তোমায় প্রণাম, তোমায় প্রণাম শতবার। আমি তরুণ অরুণ লেখা, আমি বিমল ধুতির রেখা, আমি তরুণ অরুণ লেখা, আমি বিমল ধুতির রেখা, আমি নবীন শ্যামল মেঘে প্রথম প্রসাদ বৃষ্টি, আমি নবীন শ্যামল মেঘে প্রথম প্রসাদ বৃষ্টি। তোমায় প্রণাম, তোমায় প্রণাম, তোমায় প্রণাম শতবার। এবার তোরা সমবেদনা কর। শিল্পীর নাম বলে দাও, শিউলি। তারপরে গানে আসবে আমার সিজন বলি ও বলে চারে হবে না না বলে দিয়েছে মন মাঝে সামার সামার ডুবলো তোরে ভব নদীর তুফান ভারী। মন মাঝে সামার সামার ডুবলো তোরে ভব নদীর তুফান ভারী। এবার তোর মারা গানে গান এসেছে জন্মা বলে ভাষা তোরি। এবার তোর মারা গানে গান নামাবো নামাও তোর ধর মারা গানে গান এসেছে জয় মা বলে ভাষা তোরি। এবার তোর মরা গানে গান এসেছে জয় মা বলে ভাষা তোরি। ওরে রে ওরে মাঝি কোথায় মাঝি প্রাণপণে ভাই ডাক দে আজি।
পড়ি ঘাটে বাঁধা দিন গেল রে মুখ দেখাবি কেমন করে ঘাটে বাঁধা দিন গেল রে মুখ দেখাবি কেমন করে ঘুরে দে পাল তুলে দে ঘুরে দে পাল তুলে দে যা হয় হবে বাঁচি মরি মরা গাঙে বান এসেছে জয় মা বলে ভাষা তোরি খেতে রৌদ্র ছায়ায় লুকো চুরি খেলা রে ভাই লুকো চুরি খেলা ধানে খেতে রৌদ্র ছায়ায় লুকো চুরি খেলা রে ভাই লুকো চুরি খেলা নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের খেলা রে ভাই লুকো চুরি খেলা আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকো চুরি খেলা রে ভাই লুকো চুরি খেলা রং ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে পজ করব না স্টপ তুমি বললে চাপ নেই চাপ নেই হ্যাঁ একটু আমরা এই দিকটাতে আচ্ছা ওভার হয়ে যাবে না হাতে হাত করে হ্যাঁ এটাই শেষ আর পরেরটা দরকার না কবিতাটা কি হলো চলে সঙ্গে করবি তো আসে যাও আচ্ছা আর না হ্যাঁ অনেক করতে এটা কি কিছু জানি না নেই এটা চলো তোমার খোলা লাগিয়ে পারে তোমার খোলা হাওয়া টুকরো করে কাছি আমি ডুবতে রাজি আছি আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পারে তোমার খোলা হাওয়া সকাল আমার গেল মিছে বিকেল যে যায় তারি পিছে গো সকাল আমার গেল মিছে বিকেল যে যায় তারি পিছে গো দেখো না
খোলা হাওয়ায় মাঝির লাগিয়াছি জাগি সকল রাত্রি বেলা ঢেউগুলো যে আমায় নিয়ে করে কেবল খেলা লাগিয়াছি জাগি সকল রাত্রি বেলা ঢেউগুলো যে আমায় নিয়ে করে কেবল খেলা ঝড়কে আমি করবইতে ধরব না তার ভ্রুকুটিতে ঝড়কে আমি করবইতে ধরব না তার ভ্রুকুটিতে দাও ছেড়ে দাও ও আমি তুফান মেলে বাঁচাও আমি ডুবতে রাজি আছি আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া গোটা দিয়ে পারে তোমার খোলা হাওয়া দিয়ে পারে তোমার খোলা গানটা দাও সমবেতটা বাকি কি হ্যাঁ দাদা খাবারটা নিয়ে আসবে করবে তবে আমরা গাইবো শিশুর একটা ক্লাস হতো তাহলে তোমার কবিতা বলতেই হবে একটা করে কবে হোক লাস্ট না পারলে কি বকুনি হ্যাঁ এখন আমরা টেনশনের ক্লাস ছিল অলিখিত সব পড়েছি মানুষ পড়লো না অলি ধর একটু অলি কোথায় অলি ওরা পক্ষে ইজিয়ার করা ধরা ইজিয়ার একদমই না অলি ইজিয়ার করা যাও যাও ও আটকে গেছে লোক করে আছে কিছু করতে পারবে ও বাবা কারো লাগেনি তো হ্যাঁ ওটা রাখার পর নোট উপর রেখে দে আমি ওখান থেকে গ্রুপ ছবি ভেঙে না গেলেই হলো তুমি সবচেয়ে লম্বা আছো তুমি তুলতে পারবে শিওর না চলো না আগে ছবিটা তুলে নিচ্ছি ও আগে এই যে তোমাকে আসতে হবে তো দারুণ আছে ঠিক বলে নি আমার সামনে আমি ওটা আই পিছনে আমরা বসে পিছনে ওটা কি ওয়াইড অ্যাঙ্গেলে আছে ক্যামেরা সামনে ও চেয়ারের উপর রেখে চেয়ারগুলো রাস্তা থাকবে না যেরকম আগের বার সোফার এই সাইড থেকে একটু সরবে তুমি চলে এলে কেন আর লম্বা গুলাম চেয়ারপারসনকে দিয়ে দিয়েছে একটু অল্টারনেটলি নামাতে হবে তাহলে মুখগুলো হ্যাঁ অল্টারনেট পিছনে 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 তুমি সামনে এসো এই সবাই যদি সামনে আসে আমরা তো একটু মুখটা সবাই একটু আমরা নিচু হয়ে গেছি না না